ফের ভারতে তৈরি কাশির ওষুধ নিয়ে সতর্ক করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এবার পাঞ্জাবে তৈরি কাশির ওষুধে মিলল বিষাক্ত রাসায়নিক। পাঞ্জাবের কিউপি ফার্মাচেন এই ওষুধটি তৈরি করেছে। হরিয়ানার ট্রিলিয়াম ফার্মা ছিল ওষুধটির বিপণনের দায়িত্বে। হু জানিয়েছে, গাইডলাইন অনুযায়ী তৈরি হয়নি কাশির ওষুধটি। মাইক্রোনেশিয়ার একটি দ্বীপে মিলল ভারতের তৈরি কাশির ওষুধ, যা খেয়ে শিশুরা অসুস্থ হয় বলে অভিযোগ। মাইক্রোনেশিয়ার মার্শাল আইল্যান্ডে কাশির ওষুধের খোঁজ মিলেছে, জানালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। অস্ট্রেলিয়ার থেরাপিউটিক গুডস অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, পাঞ্জাবের কিউপি ফার্মাচেন এই ওষুধটি তৈরি করেছে। হরিয়ানার ট্রিলিয়াম ফার্মা ছিল ওষুধটির বিপণনের দায়িত্বে। হু জানিয়েছে, পাঞ্জাব ও হরিয়ানার আরও দুটি কোম্পানির তৈরি কাশির ওষুধে এমন বিষাক্ত রাসায়নিক আছে যা শিশুরা খেলে তাদের মারাত্মক ক্ষতি হতে পারে। গাইডলাইন অনুযায়ী তৈরি হয়নি কাশির ওষুধটি। হুর পক্ষ থেকে বলা হয়েছে, কাশির ওষুধের নমুনায় মিলেছে প্রয়োজনের অতিরিক্ত ডাইইথালিন বা ইথিলিন গ্লাইকল নামের একটি উপকরণ, যা মানুষের শরীরের পক্ষে খুব ক্ষতিকারক, বলছেন গবেষকরা। গত 6 এপ্রিল এই কাশির ওষুধের বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে জানানো হয়। উল্লেখ্য, উজবেকিস্তানে কাশির সিরাপ খেয়ে শিশু মৃত্যুর ঘটনায় নয়ডার ম্যারিয়ান বায়োটেক দোষী সাব্যস্ত হওয়ার পর থেকেই শুরু হয় তোলপাড়। ম্যারিয়ান বায়োটেক প্রাইভেট লিমিটেডের সব ওষুধ উৎপাদন বন্ধ করে দিয়েছিল কেন্দ্র। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের অধীনে সেন্ট্রাল ড্রাগস স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশন ওই ওষুধ প্রস্তুতকারক সংস্থায় তল্লাশি অভিযান চালায়। তারপরই ওই সংস্থার 9টা ইউনিটে সব ওষুধের উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। ম্যারিয়ান বায়োটেক প্রাইভেট লিমিটেডকে সর্দি কাশির সিরাপ ডকম্যাক্স উৎপাদন বন্ধ রাখার নির্দেশ দেয় উত্তরপ্রদেশ সরকার। পাশাপাশি প্রপিলিন গ্লাইকলযুক্ত অন্য ওষুধগুলির উৎপাদনও বন্ধ রাখতে বলা হয়েছে সংস্থাটিকে। হুর তরফে বলা হয়, কাশির ওষুধের বিষাক্ত উপাদান শরীরে ঢুকলে মারাত্মক পেটে ব্যথা, বমি, ডায়রিয়া, প্রস্রাবের সমস্যা, মাথা যন্ত্রণা, কিডনির অসুখ, এমনকি মানসিক স্থিতিরও সমস্যা হতে পারে। ভারতের আরও কিছু কোম্পানির তৈরি কাশির ওষুধ যে একেবারেই নিরাপদ নয়, তা এবার রিপোর্ট দিয়ে জানালো বিশ্ব স্বাস্থ্য সংস্থা। জানা গেছে, কাশির ওষুধের সুরক্ষা সংক্রান্ত কোনো নিশ্চয়তা হুকে দেয়নি সংস্থাটি। কলকাতা টিভি।